স্বাগত জানাচ্ছি আব্দুল্লাহ টেক ভিডিও থেকে। আমি বেলাল হোসেন। আমাদের আজকের প্রসঙ্গ সাউন্ড এফেক্ট, সেটা হচ্ছে ডিজিটাল কাউন্ট সাউন্ড এফেক্ট। তো এই ডিজিটাল সাউন্ড কাউন্ট এফেক্ট, এই যে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি কিভাবে করলাম সেই বিষয়টা নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। আমরা প্রত্যেকেই জানি ভিডিও এডিটিং এ সাউন্ড এফেক্ট কতটা কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো এক একটা ইফেক্টের জন্য এক এক ধরনের সাউন্ডকে ইফেক্ট করানো হয়, যার মাধ্যমে একটা ভিডিও অবশ্যই বোরিং মোড থেকে ইন্টারেস্টিং মোডে ফিরে আসে। এটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। একটা সুন্দর বিষয়বস্তুর সাথে যদি একটা রুচিহীন একটা যদি সাউন্ড ইফেক্ট আমরা ব্যবহার করে থাকি, তাহলে সেই টেক্সটের বা সেই ইফেক্টের কোনো মর্যাদা বা ভ্যালু ক্রিয়েট করে না। তো আমরা সেরকমই একটা কিছু দেখতে যাচ্ছি আজকে। তো আমরা এখানে যখন আমরা কোনো পার্সেন্টেজ উঠাবো ডিসপ্লেতে, বা কোনো কিছু গণনা করব 1 2 3, বা অথবা কোনো কিছু সিলেক্ট করব যে একের পর এক একের পর এক, এইভাবে যদি আমরা কোনো কিছু সিলেক্ট করি, সেক্ষেত্রে আমাদের একটা সাউন্ড এফেক্টের প্রয়োজন আছে। হ্যাঁ, তো এমন একটা সাউন্ড এর সাথে আমাদেরকে ম্যাচ করাতে হবে, তাতে করে আমরা কি পাবো, এই যে ইফেক্টটা, এই ইফেক্টটা অত্যন্ত সুশৃঙ্খল হয়ে ফুটে উঠবে। তো এর জন্য এই টাস্ক বারে ফিল্মের অপশনে, যে অডিও অপশনে ক্লিক করতে হবে। অডিও অপশনে আমরা গিয়ে লিখব যে ডিজিটাল কাউন্ট সাউন্ড। হ্যাঁ, একটু সাউন্ড ইফেক্টে চলে আসলাম। এখানে আমরা লিখব ডিজিটাল কাউন্টিং সাউন্ড। এই পাচ্ছি। আমরা এখান থেকে একটু ম্যাচ করাবো যে কোন সাউন্ডটা আরো বেশি স্ট্রং বা আরো বেশি সুন্দর, সেগুলো আমরা একটু শুনে ম্যাচ করব। সাউন্ডটাকে, ভলিউমটাকে আর একটু ইনক্রিজ করি। আমি আবারও বলছি যে যে কোনো একটা ইফেক্টের সাথে যে কোনো একটা সাউন্ড দিলে কিন্তু আসলে শ্রুতি মধুর হয় না। তো এই যে আজকে আমি বলেছি যে ডিজিটাল কাউন্ট সাউন্ড, অর্থাৎ ডিজিটাল কাউন্ট সাউন্ড, এটা আমরা কখন কোন প্রসেসে ব্যবহার করতে পারি? যখন আমরা ডিসপ্লেতে পার্সেন্টেজ শো করাবো, এরপর হচ্ছে কোনো কিছু গণনা করব, তো আর জলদি কোনো কিছু হয়ে যাবে, সেই সময় আমরা এই ধরনের সাউন্ড ইউজ করতে পারি। এটা কিছুটা চলে, কিন্তু বাট আমরা দেখবো এর থেকে সুন্দর থেকে, এর থেকে সুন্দর আরো কিছু আছে কিনা। চলে এটা? হ্যাঁ, এইটা তো আরো ভালো চলে। হাইটেক। অনেকগুলো সাউন্ড আছে, আমরা একটা নিয়ে নেবো এর মধ্যে থেকে। খুব ভালো লাগলো আমার, একটা দিলেই হলো। তার মধ্যে যতটা মানানসই করা যায় আর কি। কম্পিউটার। এটা অ্যালাউড হবে না। এটাও হবে না। এটা দিয়ে দেখতে পারি। এটা আমার কাছে অনেকটা ভালো লাগলো। বাস আমি একটু দেখি। আমার কাছে ভালোই লাগলো সাউন্ডটা। আপলোড হচ্ছে। বাস আমি এখন প্লে করে দেখবো। এটা 1 সেকেন্ডের, বাট এটাকে আমরা কপি করে করে আর ইনক্রিজ করাতে পারি। দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ উঠছে, এদিক থেকে সাউন্ডটাও শো করিয়ে দিচ্ছে। এটাকে আমরা টেক্সটকে যদি স্পিডটাকে ইনক্রিজ করার মাধ্যমে কমিয়ে নিয়ে আসি, তাহলে এটা কমে যাবে। অনেকটা কমে গেছে, 14তে নিয়ে এসেছি। হ্যাঁ, এখন দেখি। বাস এই যে সাউন্ডটা, পার্সেন্টেজটা উঠলো, আর এই পার্সেন্টেজটা কিন্তু আবার সাথে সাথে শো করলো। আবার বিষয়টা কিন্তু এমন না যে না এই সাউন্ডটাই আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আমাদেরকে আরো সাউন্ড আছে যেগুলো আমাদেরকে দেখতে হবে, যেগুলো আমরা কিভাবে ইউজ করতে পারি। এই যে একটা সাউন্ড আছে, বাস এটাকে আমরা অ্যাপ্লাই করে দেখতে পারি। আমরা একটু এটাকে অ্যাপ্লাই করি, কেমন? বাস আমরা যদি এখন প্লে করি, তাহলে এই যে এখানে ডিসপ্লেতে যে পার্সেন্টেজটা শো করবে,
হ্যাঁ, সেটার সাথে সাউন্ড ইফেক্টের কতটা সামঞ্জস্য আছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, আশা করছি যে এই দুটো সাউন্ড আমরা অ্যাপ্লাই করেছি, এই দুটো সাউন্ডই কিন্তু এখানে ম্যাচ করেছে। তো যেহেতু ম্যাচ করেছে তাহলে কিন্তু আমরা এটা বুঝতে কোনো বাকি থাকে না। আমরা এই পার্সেন্টেজটা বাদ দিয়ে আমরা অন্য একটা পার্সেন্টেজটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করি, কেমন? তাতে দেখি আমাদেরকে আরো কত সুন্দর আমরা আরো ওয়েল রেজাল্টটারও পাই আমরা। যেহেতু আরো আছে অপশন আমাদের হাতে আছে, উম, এটা দিচ্ছি, এটা দিচ্ছি। বাস, তো মোটামুটি ভাবে অন্য একটা টেক্সট আমি অ্যাড করে নিলাম বা ইমেজ আমি অ্যাড করে নিলাম। জাস্ট আমি শুধু একটু প্লে করে দেখব যে কতটা সামঞ্জস্যপূর্ণ আমাদের হয়। দেখতে পাচ্ছেন? বাস, পার্সেন্টেজটা উঠছে, সাথে সাথে এমন একটা সাউন্ডের ইফেক্ট করানো হয়েছে যে এই টোটাল বিষয়টা যেন একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। যখন একটা ইফেক্ট মিলে যাবে, হ্যাঁ, তখন কিন্তু ভিডিও সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাবে। তো ভিডিও এডিটিং এর যে স্টেপস, যখন আমি ভিডিও এডিটিং জানতাম না তখন আমি মনে করতাম যে ভিডিও এডিটিং অনেক সহজ, কিন্তু আস্তে আস্তে যখন আমি ভিডিও এডিটিং গুলো শিখলাম বা শেখার চেষ্টা করলাম তখন দেখি ভিডিও এডিটিং আমি কিছুই জানি না। মানে ব্যাপারটা এমন যে আমি এখন কিছুই জানি না, হ্যাঁ, অথচ আগে যখন আমি জানতামই না তখনই মনে করতাম যে আমি ভিডিও এডিটিং জানি। অথচ এখন ভালোই কিছু জানি, টুকটাক কিছু জানি যা দিয়ে মানুষকে শেখানো সম্ভব বা নিজেও ভালো কিছু করা সম্ভব। অথচ এখন মনে হচ্ছে আমি মনে হয় ভিডিও এডিটিং জানি না। হুম, কত কিছু যে আছে আর কত কিছু যে করতে হয় এটার কোনো শেষ বা হদিস নেই। তো আমি আবারও আগের যে পার্সেন্টেজটা আছে আমি সেটাকেই আমরা এখানে টেক্সটে অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে আমরা এটাকে আরেকবার প্লে করার চেষ্টা করব, কেমন? যেহেতু আমাদের এখানে সাউন্ড ইফেক্টটা আছে, তারপর আমরা এখান থেকে এটাকে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। আমরা ফাইনালি যদি প্লে করে দেই তাহলে কি দাঁড়াবে একটু দেখে নিই। বাস, তো এখানে আমাদের যে ভিডিও টপিক সেই টপিকটা হচ্ছে আমরা একটা ভিডিওতে কোন ধরনের ইফেক্ট ইউজ করছি, সেই ইফেক্ট অনুপাতে আমরা কোন সাউন্ড ব্যবহার করছি, সাউন্ড ইফেক্ট, সেই ইফেক্টটা যদি আমরা ম্যাচ করাতে না পারি তাহলে আমরা ভিডিওটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে তুলতে পারবো না। তো আমার বেশ কিছু সাউন্ড জানা আছে, যেমন ডিজিটাল কাউন্ট সিস্টেম, এরপর হচ্ছে কম্পিউটার টাইপিং, এরপর হচ্ছে হুশ সাউন্ড, এরপর হচ্ছে পপ আপ সাউন্ড, হ্যাঁ, এরপর হচ্ছে স্লাইড সাউন্ড, এরপর হচ্ছে ক্লিক সাউন্ড। এই সমস্ত ইফেক্ট ভিডিও এডিটিং এ সবচেয়ে বেশি ইউজ হয়। আমরা যখন এই ইফেক্ট গুলো সুন্দর সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে, সুন্দর সুন্দর অ্যানিমেশনের সাথে সাথে এই সাউন্ড ইফেক্ট গুলো যখন আমরা ব্যবহার করব তখন ভিডিওর সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পাবে। খুব স্বভাবতই ভিডিওটা বোরিং মোড থেকে ইন্টারেস্টিং মোডে ফিরে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।